এই প্রোডাক্টটির নাম 2-in-1 অ্যান্টি স্নোরিং অ্যান্ড এয়ার পিউরিফায়ার। অর্থাৎ যাদের নাক ডাকার সমস্যা তারা এই ডিভাইসটি ব্যবহার করে খুব আরামে ঘুমাতে পারবেন এবং আপনার পাশের মানুষটি কোনো বিরক্তিকর অনুভব হবে না। এটি এই প্রোডাক্টের কাজ, এটি নাক ডাকা বন্ধ করে। এই প্রোডাক্টটি দেখতে কেমন আমি আপনাদেরকে খুলে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন প্রোডাক্টটি একটি কাগজে মোড়ানো থাকে, প্যাকেটে থাকে, অনেক সময় খোলা অবস্থায় পাওয়া যায়। আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। দেখুন প্রোডাক্টটি সামনে দুটি ফিল্টার লাগানো আছে এবং নিচ দিকেও ফিল্টার রয়েছে। এই ফিল্টারের মাধ্যমে আপনারা যে বাতাসের যে একটা বিষাক্ত পদার্থ থাকে সেগুলো ফিল্টার হয়ে আপনার যেই বিশুদ্ধ বাতাস সেটি নাকে প্রবেশ করবে। আর এর মূল কাজ হলো আপনার নাক ডাকা বন্ধ করা। অর্থাৎ নাকে লাগিয়ে শুয়ে পড়বেন, আপনার যেই নাক ডাকা যে শব্দ সেটি আর হবে না, অর্থাৎ সাইলেন্সারের মতো কাজ করবে। এই প্রোডাক্টটি সিলিকন, দেখতে পাচ্ছেন এখানে সিলিকনের তৈরি প্রোডাক্ট। যদি পছন্দ হয়ে থাকে তো অবশ্যই আমাদের ডেসক্রিপশনে নাম্বার দেওয়া রয়েছে, সে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা এটাকে ডেলিভারি দিয়ে থাকি বাংলাদেশের যে কোনো থানা, যে কোনো উপজেলা, যে কোনো জেলাতে। আজ এ পর্যন্তই। সামনের দিন অন্য কোনো প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন এবং সবাইকে ভালো রাখবেন। ধন্যবাদ।